সারপ্রাইজ দিব। সারপ্রাইজ দেন ভাই আপনি তো। ওরে বাবা, মানে এই প্রাইজে গ্রি এসি বাংলাদেশে আর কোথাও সম্ভব না আমার মনে হচ্ছে এটা। আমরা কিন্তু কাস্টমারদের জন্য এক পিস হোলসেল প্রাইসে দিয়ে থাকি, ৫৬,৫০০ টাকায় ১.৫ টন গ্রি এসি, ইনক্লুডিং এভরিথিং, সবকিছু একদম ইনস্টলেশন অ্যাঙ্গেল সহ, এবং পুরো নারায়ণগঞ্জ ঢাকা শহরে ডেলিভারি চার্জ ফ্রি। না ভাই, আজকে মনে হয় আপনি প্রাইসটা আবেগে পড়ে বেশি কমায় ফেলতেছেন। আচ্ছা ভাই, ভিডিওতে তো আমি ভুল বললেও সমস্যা নাই, তো কাস্টমার ওই প্রাইসে পেলেই হবে। লোক কথায় কান না দিয়ে আপনারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, প্রোডাক্ট দেখবেন, অফিসিয়াল প্রোডাক্ট কিনা যাচাই বাছাই করে তারপরে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনবেন। জি, আমাদের শোরুমে আসবেন, পুরো বাংলাদেশ যাচাই করে আসবেন, আমরা আপনাদের একটা বেস্ট প্রাইস দিয়ে দিব ইনশাল্লাহ ইনশাল্লাহ। এইবার ২০২৪ সালে গ্রিম রিসেন্টলি একটা মডেল লঞ্চ করেছে, এক্সসিএম মডেল, যেটা R32 গ্যাসের। ওটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ওইটাও আপনারা আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে নিতে পারবেন। ভাইয়া, আমার অনেক দর্শক আছে যাদের পছন্দ গ্রি এসি। আজকে আপনার কাছে চলে আসছি আমি এই কারণে, আপনি তো বাংলাদেশের টপ নাম্বার 1 একজন হোলসেলার। আমি জানি আপনার থেকে কম প্রাইসে কেউ গ্রি এসি দিতে পারবে না, তাই চলে আসছে আমার দর্শকদের জন্য। কিন্তু আমি একটু ভয়ে আছি ভাই, সেটা হচ্ছে যে আপনি তো হোলসেল করেন, একসাথে 5 পিস 10 পিস 15 পিস সেল করেন। আমার কাস্টমার তো 1 পিস করে নেয়ার মানুষ, তাদের জন্য কি প্রাইসটা থাকবে কিনা? আপনার চ্যানেল না শুধু, আমরা একটা আমাদের বিষয়টা বলি যে আমরা হোলসেল করে থাকি ঠিকই, আমরা কিন্তু কাস্টমারদের জন্য এক পিস হোলসেল প্রাইসে দিয়ে থাকি। গ্রি এসি থাকবে আজকে, গ্রি এসি থাকবে আজকে। আজকে গ্রির ইন ডিটেইলসে কথা বলবো আজকে। ওকে, ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারছেন যে আমরা কোথায় আছি আজকে। আপনারা একটু মানে কি বলে সিট বেল্ট শক্ত করে বসতে হবে, প্রাইসগুলো একদমই খুবই চমৎকার থাকবে। ভাই, শুরুতে লোকেশনটা বলে দিবেন। আমাদের লোকেশন হচ্ছে ৭৬/২ রাজধানী অপূর্ব টাওয়ার, চাষারা নারায়ণগঞ্জ, ঠিক চাষারা বাস স্ট্যান্ডের উল্টো দিকে। আচ্ছা ভাই, শুরুতে যেটা জানবো সেটা হচ্ছে যে যদি একটু ঢাকার আউটসাইডে আছেন আপনারা, আপনারা ডেলিভারি গুলো কিভাবে করছেন ঢাকার আচ্ছা, মধ্যে? ঢাকা সহ নারায়ণগঞ্জে, আমরা ঢাকা সিটিতে এবং নারায়ণগঞ্জে আমাদের নিজস্ব ডেলিভারি সিস্টেমে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকছি। আর আচ্ছা অল ওভার বাংলাদেশে যদি কেউ প্রোডাক্ট নিতে চায়, বা যারা বিদেশে আমাদের প্রবাসী ভাইরা আছেন, তারা আমাদের শুধু আমাদের যে ডেলিভারি চার্জ, ওই চার্জটা অ্যাডভান্স করে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার থেকে নিয়ে নিতে পারবে। খুবই চমৎকার, মানে ঢাকার মধ্যে এবং নারায়ণগঞ্জের মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছে। এই জিনিসটা কিন্তু আপনারা অন্য অন্য কোনো শোরুম থেকে বা কোনো দোকান থেকে পাবেন না, আই গেস এখান থেকেই পাচ্ছেন আপনারা। ওকে, আমরা তাহলে প্রাইস নিয়ে আলোচনা করি। 1 টন থেকে শুরু করি ভাই, নন ইনভার্টার। তো আমরা গ্রির এখানে সবগুলো মডেলই আছে, আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা 1 টনটা ডিসপ্লে করতে পারিনি। আচ্ছা আচ্ছা, এখানে দেখতেই পাচ্ছেন অনেক ব্র্যান্ডের হিউজ এসি আছে, অনেক ব্র্যান্ডের এসি। সো আমরা আসলে আজকে কথা বলবো, ভিডিওতে কথা বলবো শুধু গ্রি এসি, কারণ হচ্ছে বাংলাদেশে অনেক ডিমান্ডেবল একটা এসি হচ্ছে, প্রোডাক্ট হচ্ছে গ্রি এসি। সো গ্রির দুইটা মডেল আছে আমাদের কাছে, একটা হচ্ছে এমইউ, যারা চিনেন এমইউ 410, আর একটা হচ্ছে এনএফএ 410। আচ্ছা, 1 টন এসি আমরা এইবার দিয়ে দিচ্ছি মাত্র, সারপ্রাইজ দিব। সারপ্রাইজ দেন ভাই আপনি তো, আপনার থেকে সারপ্রাইজ আর কি। আমরা নন ইনভার্টার 1 টন এসি দিয়ে দিচ্ছি মাত্র ৪৫,৫০০ টাকায়। ওরে বাবা, মানে এই প্রাইজে গ্রি এসি বাংলাদেশে আর কোথাও সম্ভব না আমার মনে হচ্ছে এটা। আমরা চেষ্টা করি কাস্টমারদের ভালো একটা বাজেটে দেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, তারপরে ভাইয়া এরপরে আমাদের যে 1.5 টন, এখানে এমইউ এবং এনএফএ আছে। আচ্ছা, দুইটা নন ইনভার্টার সিরিজ আমরা দিয়ে দিচ্ছি মাত্র ৫৬,৫০০ টাকা। ৫৬,৫০০ টাকায় ১.৫ টন গ্রি এসি, ইনক্লুডিং এভরিথিং, সবকিছু, একদম ইনস্টলেশন অ্যাঙ্গেল সহ, এবং পুরো নারায়ণগঞ্জ ঢাকা শহরে ডেলিভারি চার্জ ফ্রি। না ভাই, আজকে মনে হয় আপনি প্রাইসটা আবেগে পড়ে বেশি কমায় ফেলতেছেন। আচ্ছা ভাই, ভিডিওতে তো আমি ভুল বললেও সমস্যা নাই, তো কাস্টমার ওই প্রাইসে পেলেই হবে, লস হলে আমার হবে। ঠিক আছে ঠিক আছে, ওকে ঠিক আছে ভাই। আচ্ছা, তারপরে ভাই কোনটা আছে? এরপরে হচ্ছে আমাদের আছে যে ইনভার্টার সিরিজে চলে আসি। ইনভার্টারের মধ্যে আমাদের এখন 3টা মডেল अवेलेबल আছে, একটা হচ্ছে এক্সএফভি, একটা এক্সপিউভি, এবং হচ্ছে এক্সএলএমভি। আচ্ছা আচ্ছা, সবচেয়ে নতুন যে মডেল সেটা হচ্ছে এই যে এইটা এক্সপিউভি ওয়াইফাই ইনভার্টার। এই যে এখানে আসলে এটা হচ্ছে ম্যাট কালার, তো এই জন্য আমরা একটু ঢেকে রেখেছি হোয়াইট কালার। সো আচ্ছা, ম্যাট ফিনিশিং তো, যার কারণে মানে মলারটা একটু দ্রুত। হ্যাঁ, ম্যাট ফিনিশিং এর লেটেস্ট মডেল হলে অনেকেই এই মডেলটা পছন্দ করে, কিন্তু সবার ক্ষেত্রে বলবো যে ম্যাট ফিনিশিং এর ক্ষেত্রে ময়লা হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে। আপনারা কিছুদিন পর পর একটু সার্ভিস করে নিলেই ঠিক থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে। এটা প্রাইসটা কত আসছে ভাই 1 টন থেকে শুরু করেন? 1 টন আমরা দিয়ে দিচ্ছি এখন ৫৫,০০০ টাকায়। ৫৫,০০০ টাকায় হ্যাঁ, ইনভার্টার গ্রি ইনভার্টার মাত্র ৫৫,০০০ টাকায়। ওরে বাবা, চমৎকার প্রাইস। আচ্ছা, তারপরে 1.5 টন যদি বলি, 1.5 টন আপনারা আমাদের কাছে এক্সপিউভি এবং এক্সএফভি পেয়ে যাবেন মাত্র ৬৬,৫০০ টাকায়। ৬৬,৫০০ টাকায় 1.5 টন কমপ্লিট প্যাকেজ, একদম কমপ্লিট প্যাকেজ। আমি একটা কথা বলি যে সব জায়গায় দেখবেন যে ৬৬,০০০ ৬৫,০০০ টাকায়
কেউ ইনস্টলেশন দিচ্ছে, ডেলিভারি দিচ্ছে না, আবার অ্যাঙ্গেল তো দিচ্ছেই না। তো আমরা বলে দিব ফুল কমপ্লিট প্যাকেজ 66,500 টাকায় আপনি ইনস্টলেশন পাচ্ছেন, একটা আয়রন অ্যাঙ্গেল পেয়ে যাচ্ছেন এবং ঢাকা নারায়ণগঞ্জের মধ্যে ডেলিভারি ফ্রি পেয়ে যাচ্ছেন। চমৎকার ভাই, এই প্রাইজে হচ্ছে যে আপনারা আর কোথায় এসি পাবেন আমার জানা নেই। আমি একটা কথা বলবো, আমার ভিডিওতে সবসময় বলি, আগে যারা আমাকে দেখেছেন, একটা কথাই বলবো যে লোক কথায় কান না দিয়ে আপনারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, প্রোডাক্ট দেখবেন, অফিসিয়াল প্রোডাক্ট কিনা যাচাই বাছাই করে তারপরে আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনবেন। জি। আর ওয়েবসাইটে গেলে, আপনি হায়ারের ওয়েবসাইটে গেলে বা অন্যান্য ব্র্যান্ডের ওয়েবসাইটে গেলে আমাদের অথরাইজেশন দেয়া আছে, আপনারা চাইলে অনলাইনে দেখে নিতে পারেন। আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে ভাই দেড় টনের প্রাইসটা তো বললেন, খুবই চমৎকার প্রাইস। এরপর আর নেক্সট যে মডেলটা আছে ওটা কোনটা? আচ্ছা, এই XFV, XPUV, XLMV, LMV এর ক্ষেত্রে 1000 টাকা একটু বাড়বে। আচ্ছা, আর বাকি সব ঠিক আছে, সেম প্রাইস। সেম প্রাইস, এক টন দেড় টন সেম প্রাইস। দেড় টনের XLMV বাদে FB এবং PUV এর প্রাইস এক। আচ্ছা। আর 2 টনের প্রাইসটা আমরা আসলে ভিডিওতে ইচ্ছা করেই বলি না। অনেক সময় দেখা যায় যে 2 টনের প্রাইস অনেকেই অনেক ভালো প্রাইস, অনেক বেশি প্রাইস দিয়ে কিনছেন, কারণ অনেক ব্যবসায়ী আছে এই সুযোগটা নেয়। কারণ দেখবেন প্রত্যেক ভিডিও 1 টন 1.5 টনের প্রাইস বলে দিয়ে 2 টনের দাম বলে না। সো আমরা 2 টনটা আসলে বলি নাই কেন, ব্যবসায়ীদের ক্ষেত্রেও এবং কাস্টমারদের সুবিধার জন্য আপনারা আমাদের শোরুমে আসবেন, পুরো বাংলাদেশ যাচাই করে আসবেন, আমরা আপনাদের একটা বেস্ট প্রাইস দিয়ে দিব ইনশাল্লাহ ইনশাল্লাহ। মানে আমরা 2 টন এসি কেনার কথা যদি মাথায় থাকে তাহলে ভাইয়ের এখানে আসলে বেস্ট প্রাইসটা পেয়ে যাবেন 100%। ওকে ভাই, গ্রির আউটডোরটা অনেকে দেখতে চাই, একটু যদি আমাদের আচ্ছা, এই যে আমার পিছনে এটা হচ্ছে ইনভার্টার XPUV যে মডেলটা, ওইটার ইনভার্টার। আপনি দেখেন কত মজবুত, অনেক হেভি একটা আউটডোর দেখতে পাচ্ছি। আমি কিন্তু 6 ফিটের একটা মানুষ। এই যে দেখেন আমার একটা প্রেসার অনেক হেভি। আচ্ছা, খুবই হেভি। বাহিরে আপনার ঝড় বৃষ্টিতে যাই বলেন না কেন, রং টং যাওয়ার কোনো সম্ভাবনা, জং ধরার সম্ভাবনা আছে? না, এগুলো তো যেহেতু গোল্ডেন ফিন কন্ডেন্সার, তো মরিচা রোধের কারণে কিন্তু গোল্ডেন ফিন কন্ডেন্সার ব্যবহার করা হয়। আচ্ছা, যেটার কারণে হচ্ছে যে বাহিরের আর্দ্রতা এবং ধুলোবালি থেকে বৃষ্টিতেও এইগুলো মরিচা পড়বে না। আচ্ছা। আর ওয়াইফাই টেকনোলজি থাকার কারণে আপনারা, যেটা স্মার্ট এসি অনেকেই বলে, ওয়াইফাই থাকার কারণে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি মোবাইলের স্মার্টফোনের মাধ্যমে কন্ট্রোল করতে পারছেন। আর গ্রি এসির আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, দেখবেন অনেকেই জানে না যে বডিতে লেখা থাকে হচ্ছে কোল্ড প্লাজমা। তো কোল্ড প্লাজমাটা আসলে কি? এক নাম্বার কথা হচ্ছে, কোল্ড প্লাজমাটা আসলে কাজ করে হচ্ছে যে রুমের মধ্যে পিওর এয়ার দেওয়ার জন্য, একদম পিউরিফাই এয়ার, এবং হচ্ছে যে এটার এইচডি ফিল্টার যেটা আছে আপনার রুমের বাতাসটাকে বিশুদ্ধ রাখবে। আর কোল্ড প্লাজমার আরেকটা কারণ হচ্ছে যারা মাইক্রোডাস্টে যাদের প্রবলেম, অ্যালার্জি বা হচ্ছে মাইগ্রেন সাইনাসের জন্য এই এসিটা ব্যবহার করলে তাদের ঠান্ডার প্রবলেমটা কম হবে। ওকে, খুবই চমৎকার। আচ্ছা ভাইয়া, আপনার যে গোল্ড ফিন্স কথা মনে পড়লো, সেটা হচ্ছে যে গ্রিন নতুন একটা মডেল আসছে না, নন ইনভার্টারে? হ্যাঁ, 32 গ্যাস। আচ্ছা, আমি এবার বলে দিই, গ্রিন নন ইনভার্টার গুলো সবসময় 410 গ্যাস হয় এবং 32 গ্যাস হয় ইনভার্টারের মধ্যে। কিন্তু এইবার 2024 সালে গ্রিন রিসেন্টলি একটা মডেল লঞ্চ করেছে, XCM মডেল, যেটা R32 গ্যাসের। ওটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ওইটাও আপনারা আমাদের কাছ থেকে বেস্ট প্রাইসে নিতে পারবেন। ওকে, ঠিক আছে। আরেকটা মজার কথা বলি, 410 এর যে প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র 56,500 টাকায়, আপনি 2024 এর যে XCM মডেলটা আছে ওইটাও 32 গ্যাসের, ওইটাও পেয়ে যাবেন মাত্র 56,500 টাকায়, সেম দামে। ওরে বাবা, খুবই চমৎকার প্রাইস। আচ্ছা ভাই, আমরা তাহলে একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আপনারা সারা বাংলাদেশ কিভাবে ডেলিভারি করছেন? ঢাকা এবং নারায়ণগঞ্জে আমরা নিজস্ব ডেলিভারি সিস্টেমের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকছি। কাস্টমার চাইলে বাসা থেকে প্রোডাক্ট দেখে আমাদেরকে পেমেন্ট করতে পারেন। আমাদের যারা প্রবাসী ভাইরা আছেন বা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা কিনতে চাচ্ছেন, তারা 1000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট পেয়ে যাবেন। ওকে, ঠিক আছে প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্তই। যে যেখান থেকে দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ভাইয়ার এই বিশাল ডিসপ্লে সেন্টারে। এখানে শুধু ডিসপ্লে দেওয়া আছে, আর ভাইয়ার স্টক দেখলে আপনার মাথা উঠে যাবে, যেটা আমি আসলে কোম্পানিতে চলে এসেছি। আমরা আরেকটা ভিডিওতে স্টক দেখাবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।